হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। যদিও এখন আমি বেশি কথা বলবো না, আমি একদম খুব ছোট্ট একটা আপডেট দিয়েই বেরিয়ে যাব। তারপরে যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো। আজকে আমি এখন ক্যামেরাটা তুললাম এই কারণে যে আজকে হঠাৎ মনে হলো আমার যে আমার চুলটা প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, এক নম্বর। আর সেকেন্ডলি হচ্ছে আমার কদিন ধরে যেহেতু ঘুম ঠিক মতন হচ্ছে না, মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, একটা ভারী হয়ে আছে, কাজের প্রেশারটাও রয়েছে খুব, তার সাথে আবার এত বসেই এডিটিংয়ের কাজ থাকলে না আমার ভীষণ মাথা যন্ত্রণা করে, তার জন্য এই গ্লাসটা ইউজ করি। যাই হোক, তো আজকে ভাবলাম যে হয়তো অয়েলিং করলে সব দিকেই উপকার হবে। এক তো মাথাটা ঠান্ডা হবে, মেবি হয়তো একটু যে পেইনটা হচ্ছে একটু ভেতরে ভারী ভারী লাগছে সেটা কম হতে পারে, তার সাথে আমার চুলের পক্ষেও বেটার। নর্মালি আমি যেটা করি, যেদিন শ্যাম্পু করি তার আগের দিন রাত্রিরে, কিংবা যদি সময় না হয় তাহলে সকালবেলা একটু ঘন্টাখানেকের সময় যদি হাতে থাকে একটু অয়েলিং করে নিই। তো সেই কারণে আজকে অয়েলিং করলাম আমি আমার চুলে। তারপরে মনে পড়েছে যে না, এটা যদি একটু তোমাদের সাথে শেয়ার করি, হয়তো অনেকে মানে এই তেলটা হয়তো ইউজ করতে চায়, তো উপকার হবে। এটা হচ্ছে পতঞ্জলি কেশ কান্তি, যে তেলটা আমি আজকে ইউজ করেছি। আমি এটা আগে কখনো ইউজ করিনি, এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি। নর্মালি আমি আমার যেটা ম্যাজিক্যাল অয়েল আমি সেটাই ইউজ করি, আর যদি খুব তাড়া থাকে তাহলে নর্মাল কোকোনাট অয়েল ইউজ করি, তাও পতঞ্জলির। আমার এদের তেলগুলো খুবই ভালো লাগে, তো তাই জন্য ভাবলাম এটা যখন এসছে এটাকে একবার ট্রাই করি। এটা হচ্ছে এই পতঞ্জলির কেশ কান্তি তেল, যেটা আমি বললাম। এটার কাজ হচ্ছে স্ট্রেংথেন দ্য রুটস, প্রিভেন্ট হেয়ার ফল, গ্রেইং হেয়ার অ্যান্ড স্প্লিট এন্ড। এত কিছু করবে কিনা জানি না, তবে হ্যাঁ, অবভিয়াসলি অয়েলিং মানেই হচ্ছে অয়েল, মানেই হচ্ছে চুলটাকে স্মুথ করবে, শক্ত তো ডেফিনেটলি করবে। আর এর মধ্যে অনেক কিছু রয়েছে যেটা ব্যাক সাইডে পুরো লেভেলে লেখা রয়েছে, যে কী কী জিনিস রয়েছে, অনেক কিছু হার্বস রয়েছে, অনেক কিছু ছোট ছোট জিনিস রয়েছে যেগুলো নর্মালি চুলের পক্ষে ভীষণ উপকার, আমাদের স্ক্যাল্পের জন্য খুব ভালো। এটাতে ড্যান্ড্রপও যায়। আমার কয়েকজন ইউজ করেছে, তাদের সাথে যখন কথা বলেছি তারা বললো যে ড্যান্ড্রপ যদি কারো থাকে তাতেও কিন্তু খুব ভালো কাজ করে। আর তেলটা আমি যখন ইউজ করলাম, আমি ইউজ করার পরে আমার মনে পড়লো যে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আপডেট দিই, যদি কিছু তোমাদের উপকারে লাগে। তার মানে এই তেলটা আমি ইউজ করে যেটা দেখলাম যে খুব একটা চিপচিপে নয়, মানে খুব বেশি স্টিকি বা ভারী এরকম ধরনের নয়, খুবই লাইট তেলটা। মানে নারকোল তেল দিলেও একটা ভারী ফিল হয়, বাট এটা দিয়ে ওরকম কিছু লাগছে না, ভীষণই হালকা লাগছে। বাট স্টিল এটা দিয়ে তোমরা বাইরে বেরোতে পারবে না অবভিয়াসলি। যেদিন তোমরা বাড়িতে থাকবে সেদিন তোমরা মাথায় দিয়ে এটা সারাদিন থেকে যেতে পারো, অসুবিধা হবে না, কিন্তু বেরোবার আগে ডেফিনেটলি শ্যাম্পু করতে হবে। আর বাকি তো সমস্ত কিছু এর মধ্যে রয়েছে, তোমরা যদি কারোর মনে হয় কিনে নিতে পারো। এখনও অবধি আমার প্রায় ধরো ঘন্টাখানেক হলো আমি তেলটা ইউজ করার পরে বাকি বাড়ির কাজ টাজগুলো করলাম, ঘরদোর পরিষ্কার করলাম, গুছানো গাছানো করলাম, এবারে শুধু স্নানে যাব, তো শ্যাম্পুটা করব, এইটুকুনি শুধু আমার বাকি আছে। আদারওয়াইজ আমি অনেকক্ষণই এটা মাথায় নিয়েছিলাম, তো অসুবিধে কিছু হচ্ছে না। ইনফ্যাক্ট আমার মাথাটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে বেশ একটু কুলিং এফেক্ট দিচ্ছে, একটু হালকা লাগছে মাথাটা। পেনটা পুরোপুরি, মানে মাথা ভারটা তো পুরোপুরি গেছে এটা বলতে পারবো না আজকে পুরো দিনটা না গেলে, তবে আরাম লাগছে। আর মাসাজ করার পরেও বেশ ভালো একটা ফিল হয়েছে, আর চুলটাও সফট হয়েছে। এরপরে যেটা হবে সেটা শ্যাম্পু করার পরে বুঝতে পারবো, এর আগে তো বুঝতে পারবো না। তাই জন্য আমি ভাবলাম যে তোমাদের একটা আপডেট দিই। আর আরেকটু বলে দিই যে এইটার নেট অ্যামাউন্টটা, এটার ওপরে একটা প্যাকেজিং ছিল যেটা আমি ফেলে দিয়েছি, আমার এক্ষুনি আমার হাতের কাছে নেই। এটা 120 ml রয়েছে, এর মধ্যে এক্সট্রা 20% দেওয়া আছে। তার সাথে হচ্ছে এর প্রাইস হচ্ছে 130 রুপিস। ঠিক আছে, মোটামুটি খুব একটা বলবো না যে একদম খুব একটা কমের ওপর দাম, তাও না, এইটুকুনি 130 রুপিস দাম। আবার খুব বেশি প্রাইসি সেটাও বলবো না, ঠিকই আছে, নর্মাল আছে। তো যদি কারোর মনে হয় একবার ট্রাই করতে পারো। এখনও অবধি আমি যেটা মানে যতটুকুনি মেখে আমার যেটুকুনি মনে হচ্ছে, আমার তো খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর মাখার পরেও যে খুব অনেক সময় হয় না, দেখবে যে তেল মাখার পরে
ধরো বেশ 3-4 দিন পরে তেলটা মাখলে তখন তলা থেকে বেশ ভালো চুল উঠতে থাকে, মানে টানলেই চুলটা বেরিয়ে আসছে। এটা কিন্তু সেটা হলো না আমার। অলওয়েজ আমি বলি যে যখন অয়েলিং করবে বা শ্যাম্পু করবে তার আগে চুলটাকে ভালো করে কোম করে নিতে। তো আমি চুলটা ভালো করে আঁচড়িয়ে নিয়েছি, তারপরে আমি তেলটা ইউজ করেছি। তো আমার কিন্তু খুব একটা চুল উঠলো না, মানে চুল ওঠেইনি বলা যেতে পারে। জাস্ট মাসাজ করে আমি যখন মানে দেখলাম যে চুল ওঠার মতন কিছু ব্যাপার আছে কিনা, তো দেখলাম যে চুল ওঠেনি। তো এটাও একটা প্লাস পয়েন্ট, আমার ভালো লাগলো। আর আরেকটা বলে দিই একটুখানি, গন্ধটা কীরকম একটু আয়ুর্বেদিক টাইপের গন্ধ, মানে এর মধ্যে যে নানান রকম হার্বস রয়েছে বা অনেক জিনিসপত্র রয়েছে এটা বোঝা যাচ্ছে। আমলার একটা স্মেল পাচ্ছি, হলুদের একটু গন্ধ পাচ্ছি, যে অল্প অল্প রয়েছে। যারা গন্ধ একেবারেই পছন্দ করো না তাদেরকে বলবো যে না করতে ইউজ। কিন্তু যদি আমার মতন হও, মানে আমি ঠিক আছি, আমার অসুবিধা হয় না। খুব মারাত্মক গন্ধ যদি হয় উগ্র, তাহলে মাথা ধরে যায়। আদারওয়াইজ ঠিক আছে, আমার মানে কষ্ট হয় না, তো আমার ঠিক আছে, আমার কোনো অসুবিধে লাগছে না। আর বটলটা হচ্ছে প্লাস্টিক বটল, এটা কিন্তু গ্লাস বটল না। এইটুকুনি তোমাদের বলে দিলাম। এবারে বাদ বাকি কথাটা আমি হয়তো বেরিয়ে বলবো, তার আগে হয়তো ক্যামেরা তোলার আমার আর সময় হবে না, কারণ খুব তাড়া রয়েছে, প্রচুর কাজ নিয়ে আজকে বেরোবো। চলো বাকিটা আমরা কিন্তু রাস্তায় যেতে যেতে গল্প করবো। আজ আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আপডেট দেবো যে আমি কোন ফ্রিজটা নিলাম, যেটা লাস্ট ভিডিওতে গেছে। আমি ফাইনালি নিয়ে ফেলেছি। প্রচণ্ড টেনশনে ছিলাম, আগের ভিডিওতে বারবার একই কথা বলছিলাম। আর সত্যিকারে ওটা মানে একটা টেনশনেরই ব্যাপার, কারণ যাদের বাইরে বেরোতে হয় তারাই জানে যে বাড়ির সমস্ত ব্যাপারটা যদি না সলভ করে যাওয়া হয়, বাইরে গিয়ে কাজ করাটা প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়ে যায়। তো এটা হয়ে যাবার পরে আমি এখন নিশ্চিন্ত হয়ে গেছি। আমি ভীষণ হ্যাপি, গ্ল্যাড যে বাড়িতে আবার সেই একই রকম সমস্ত ব্যবস্থা করে তারপরে আমি আমার কাজে বেরোতে পারছি এবং আমি নিশ্চিন্ত। তো এই ব্লগের থ্রু দিয়ে তোমাদের সমস্ত কিছু আপডেট আমি দিয়ে দেবো, কী কিনেছি কী কিনিনি, মানে কেন কিনলাম সব কিছু কি। আর এক্সপিরিয়েন্সও এবারে অনেক কিছু নতুন হলো, কারণ আগের ভিডিওতে আমি বলেছি যে আমি নর্মালি ইলেকট্রনিক গুডস যেখান থেকে কিনি, এবারে গিয়ে একটুখানি আমি মানে আপসেট হয়ে গেলাম। সেখানে যেরকম বরাবর মানে যেভাবে আমি করেছি শপিং ওখান থেকে, এবারে এক্সপিরিয়েন্সটা আমার একদম অন্য রয়েছে, অন্য হলো। তো সেগুলো সমস্ত বলবো ধীরে ধীরে। আর আজকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস করব, মানে ইন্টারেস্টিং বলতে আমি ভালো লাগছে, আমি আমার বাবার যে ফ্রেম আছে চশমা, সেটাকে আজকে চেঞ্জ করব, মানে চশমাটাকে চেঞ্জ করব। তো এটা একটা অলমোস্ট যুদ্ধ, মানে তোমরা সবাই শুনে হাসবে, কারণ আমার বাবা হচ্ছে যতক্ষণ শেষ অবস্থার অবধি চালানো যায় জিনিসটাকে চালাবেন। আর সেটা যদি মেয়েকে কোনো রকমভাবে, মানে আমি যে আবার ফ্রেমটা চেঞ্জ করব, করব, একটা সময় লাগবে, বেরোবো, যাব, করব, আমার বাবা একদম সেগুলো পছন্দ করে না, কারণ আমার বাবা মেয়েকে এক বিন্দু মাত্র কষ্ট দিতে চায় না। তো আজকে আমি জোর করে প্রায় ছিনিয়ে নিয়ে এসেছি। হাই মাই বিউটিফুল ফ্রেন্ড, সেই কারণে ওটাও একটা কাজ আছে। সকালবেলা প্রচুর কাজ নিয়ে বেরিয়েছি, রিহার্সাল যাব, মিটিং আছে, যেরকম রোজ থাকে সেগুলো রয়েছে। আজকে বিজনেসের কিছু কাজের জন্য আবার যেতে হবে আমাকে, কিছু নতুন ডিজাইন ভাবছি সেগুলো করাবার জন্য যেতে হবে। আবার সিউ ইন স্টাইলের নতুন সেকশন, জেন্টস সেকশনটাও ওপেন হয়েছে, তো সেটা নিয়েও বেশ ব্যস্ত, কাজকর্ম চলছে। আর খুব এক্সাইটেড, ভালো লাগছে যে একটার পর একটা নতুন সেকশন শুরু হচ্ছে। আর সবই পসিবল হচ্ছে তোমাদের জন্য, তোমাদের এত এত সাপোর্ট, এত এত ভালোবাসা পাচ্ছি, যার ফলে খুবই এক্সাইটেড, আমি খুবই আনন্দের সাথে কাজ করছি। আর আগের ভিডিওতে আমি বলেছি, মানে অনেকবারই বলেছি কথাটা, যে জব স্যাটিসফ্যাকশনটা একটা খুব বড় রোল প্লে করে সাকসেস বা ভালো কাজ করার জন্য। এখনও অনেক আমাকে পথ চলতে হবে, অনেকভাবে আমার ছোট্ট এই ব্র্যান্ডটাকে, কোম্পানিটাকে বড় করতে হবে, সেগুলো অনেক স্বপ্ন রয়েছে। কিন্তু একটা স্টেপ যে পেরোচ্ছি, এইটা বেশ একটা এক্সাইটমেন্ট দিচ্ছে, একটা আনন্দ হচ্ছে। তো এই সমস্ত মিলিয়ে আজকে সারা দিনটা খুবই বিজিভাবে কাটবে আমি জানি। আর সাথে আরেকটা জিনিস বলবো, আই এম ভেরি ভেরি সরি কি লাস্ট ভিডিওতে আমি জানি না কি হয়েছে, আমার মাথাতে ওটা স্ট্রাইকই করেনি। ইনফ্যাক্ট যখন আমি এডিট করতে বসেছি তখন আমার মাথাতে ওই কথাটা আসেনি যে আমি যে ইলেকট্রনিক শপটায় গেছিলাম সেকেন্ডটা, সেটা হচ্ছে আমাকে সবাই মানে মেসেজ করেছে ফেসবুকে, তারপরে হোয়াটসঅ্যাপে এমনিও করেছে যে এটা খোলসা না, এটা খোসলা।
আমি কেন যেটা বলেছি আমার মাথায় ঢুকছে না, কি কথা থেকে এসছে। আর আমি একদম ওটা রেজিস্টারই হয়নি যখন আমি ভিডিও করছি, যখন আমি এডিট করছি, কোনোভাবেই আমাকে রেজিস্টার করেনি যে আমি ওটাকে আবার মানে কারেক্ট করবো। এনিওয়েজ ঠিক আছে, তোমরা তো ফ্যামিলি, কোনো ব্যাপার না, একটু আধটু ভুলভাল হয়েই যেতে পারে, অসুবিধে কিছু নেই। তো এইটাতে আমি বলে দিলাম, আমি জানি না আবার এটাতেও ভুল বলছি কি না। তো বিষয়টা হচ্ছে খোসলা, ঠিক আছে, খোলসা না। তো এই হচ্ছে, ওখানে গেছে কিন্তু ওখানে কিছু পাইনি আমি আমার মনের মতন, আর গ্রেট ইস্টার্নেও কিছু পাইনি। তো এই হচ্ছে আপাতত আপডেট। আমি এখন তো রাস্তার মধ্যখানে, হ্যাঁ, তো আসলে মধ্যখানে রাস্তায় একটু মন্দির পড়ে গেছিলো, নমস্কার করলাম। যাই হোক, এবার আমি যেটা বলবো, যে গাড়িতে যখন বসেই আছি, কাজ কিছু নেই, তো ততক্ষণ তোমাদের বলতে থাকি যে বিষয়টা কি হয়েছে। লাস্ট ভিডিওতে যেটা বলেছিলাম যে আমি অনেকগুলো দোকান আগে সার্চ করলাম, সার্চ করে যেগুলো দেখলাম যে যে জিনিসগুলো কিনবো বলছি সেগুলোর প্রচণ্ড, মানে আমি অবাক হয়ে গেলাম যে গ্রেট ইস্টার্নে মোটামুটি 3 থেকে 4 হাজার টাকা করে বেশি বলছে, ঠিক আছে। তো মানে আমি সেটা কম্পেয়ার করলাম যখন অনলাইনে দেখলাম অনেকটা কম, মানে অনেকটাই কম পড়ছে আমার জিনিসগুলো, প্রত্যেকটা জিনিস। আমি বুঝতে পারলাম না এত বছর ধরে, ভাইয়া ছোড় দিয়া, এত বছর ধরে যখন আমি কিনেছি প্রত্যেকটা সময় কিন্তু আমি ওখানে অনেক ভালো প্রাইসে পেয়েছি এবং ভালো জিনিস পেয়েছি। লাস্ট বার থেকেই আমার এক্সপিরিয়েন্সটা একটু খারাপ হয়ে গেল, যেটা হচ্ছে যে আমি লাস্টবারে যখন ফ্রিজের জন্য গেছিলাম তখন ওরা আমাকে সম্পূর্ণভাবে মিসগাইড করে দিয়েছে, আমি সেটা বুঝতেও পারিনি, ঠিক আছে, মানে বুঝতে পারিনি ইন দ্য সেন্স আমি যখন ওনাদের ওপরেই ছেড়ে দিলাম যে আমরা কি কিনবো, কোন ফ্রিজটা কিনলে ভালো হবে, তার সার্ভিস সেন্টার অ্যান্ড এভরিথিং আমি খুব অ্যাভেলেবেল পেয়ে যাব, অসুবিধা হবে না, কারণ হতেই পারে না, কখনো ইলেকট্রনিক গুডসের কোনো গ্যারেন্টি নেই যে কখন কোন ডিস্টার্বটা হবে, হতেই পারে। আর যদি সেটার সার্ভিস সেন্টারটা অ্যাভেলেবেল না থাকে সেটা খুব বড় প্রবলেম হয়ে যাবে না পাওয়া গেলে। তো ওরা আমাকে এত অ্যাসিওর দিয়ে বলল যে না না কোনো অসুবিধে নেই ম্যাম, আপনি এটা নিয়ে নিন, খুব ভালো, এর মানে ফিডব্যাক খুব ভালো আছে, আর মানে খুব তাড়াতাড়ি চলে আসে। কিন্তু আপনি বললে বিশ্বাস করবেন না, আমি যেটা লাস্ট ফ্রিজটা ভিডিওকনে কিনেছিলাম, আমিও জানি না আমি কেন মানে ওদের কথা এক চান্সে বিশ্বাস করে গেলাম। এনিওয়েজ, কারণ এত বছর ধরে একটা জায়গা থেকে কিনেছি, একটা ট্রাস্ট বিল্ড আপ হয়ে গেছিলো। তো যখন ওটা কমপ্লেন দিতে শুরু করলো, ইনফ্যাক্ট আমার আগের ফ্রিজটা হার্ডলি 6 বছর হবে আমি নিয়েছি, তো আস্তে আস্তে যখন কমপ্লেন দিতে শুরু করলো কিছু না কিছু প্রবলেম হতে শুরু করলো। ফার্স্ট হলো ফ্যানটা গন্ডগোল করলো, ঠিক আছে, আমি সার্ভিস সেন্টারে কল করে সে তো পাওয়া গেলই না। তারপরে নর্মাল জায়গা থেকে আমি জাস্ট ফ্যানটা চেঞ্জ করলাম। তার কিছুদিন এই লকডাউনের মধ্যেও প্রায়শই দেখতাম দুম করে বন্ধ হয়ে যাচ্ছে, আবার কোনো রকম করে একদিন রেখে একটু নাড়াচাড়া এই করতে করতে তারপর একটু চালু হলো, আবার বন্ধ হয়ে গেলো, মানে কন্টিনিউয়াসলি ওটা নিয়ে আমার প্রবলেম হয়ে যাচ্ছে। এইবারে তখন ডিসাইড করলো, আর লাস্টবারে তো যেটা হলো মানে এই কিছুদিন আগে যেটা হলো সেটা তো একেবারেই ঠান্ডা বন্ধ করে দিল, মানে হচ্ছেই না। আর ফ্রিজে বিশ্বাস করুন ভর্তি খাবার দাবার যেটা হয় আর কি, নর্মাল ন্যাচারাল সবাই স্টোর করে রেখে দেয় জিনিসপত্র, কারণ আর আমাদের মতন মানুষদের তো দরকারই পড়ে, কারণ আমরা বেরিয়ে যাই, তো আমরা তো সঙ্গে সঙ্গে বাজার করে সঙ্গে সঙ্গে রান্না করে করাটা সম্ভব হয় না। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার, ওরা যে এরমভাবে আমাদের মিসগাইড করে বুঝিনি। তাও আমি ভাবলাম ঠিক আছে কোনো রকম এরকম গন্ডগোল হতে পারে, হয়ে গেছে হয়তো, আমরাও খুব ভালো করে রিসার্চ করিনি, দুম করে কিনে নিয়েছিলাম। আগের ফ্রিজটা আমার, তার আগের মানে এইটা যেটা কিনলাম তার আগের ফ্রিজটা তো ছিল ভিডিওকন, তার আগেরটা আমার গোদরেজ ছিল। তো ওইটা আমার খুব ভালো আমাকে ফিডব্যাক দিয়েছে, প্রচণ্ড ভালো দিয়েছে, অনেক দিন আমি ওটা মানে করেছি, ইউজ করেছি, কোনো অসুবিধা হয়নি। বাট এটা আনফর্চুনেটলি কিন্তু এবারে গিয়ে যেটা আমার সমস্যা হলো, ওটা হতেই পারে, একবার গন্ডগোল সবাইকারই হতে পারে, আমি সেটাকে ব্লেম করছি না, কিন্তু এবারে গিয়ে যেটা সমস্যা হলো কি, এবারে আমি দেখলাম যে জিনিসগুলো আমাদের দেখাচ্ছে একটাও মানে রিজনেবল না, অতিরিক্ত বেশি প্রাইস বলছে, মানে ধরুন একটা জিনিসের প্রায় 3-4 হাজার 5 হাজার টাকা বেশি বলছে, মানে বোঝাই যাচ্ছে।
আর কোনো কনসেশন নেই, ঠিক আছে। আমি লাস্ট টাইমে যখন এটার আগের ফ্রিজটা কিনেছিলাম তখন মাইক্রো ওভেন ফ্রিজ একসাথে কিনেছিলাম, সরি, আর ওয়াশিং মেশিনটাও চেঞ্জ করেছিলাম। তো ওই সব কিছু একসাথে নিয়েছিলাম, তারপরেও যদি সেখান থেকে এরকম ফিডব্যাক আসে, যদিও মাইক্রো ওভেনের ওয়াশিং মেশিনে এখন আমার কোনো ডিস্টার্ব হয়নি অ্যাজ সাচ, ফ্রিজটাতেই হয়েছে। হওয়াটা নিয়ে আমার কাছে ইস্যু না, হতেই পারে, কিন্তু বিষয়টা আমার যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে যে ওরা আমাকে মিসগাইড করলো কেন। মানে যেটা সার্ভিস সেন্টারের এত প্রবলেম, সার্ভিস সেন্টার নেই কাছে পিঠে, ডাকলে পাওয়া যাবে না, তো সেটা আমাদের বলে দিতেই পারতো, যে আমি জিজ্ঞেসও করলাম ইনফ্যাক্ট। আর শুধু তাই না, আমার কেনার পরে আমার মায়ের বাড়ির জন্য আমি আমার বোনের জন্য, আমার কাকাদের জন্য এসিও ওখান থেকে কিনেছি। আমাদের ও বাড়ির এসিটা অন্য জায়গা থেকে কেনা, কিন্তু ওখানে যখন ওদের এসি আবার লাগলো তখন আমি এসিটাও গ্রেট ইস্টার্ন থেকেই কিনেছিলাম। তো আমি একটা পার্মানেন্ট কাস্টমার ছিলাম ওদের। এনিওয়েজ, এই এক্সপিরিয়েন্সটা আমার ঠিক ভালো লাগলো না মানে অন্য দিক দিয়ে না, বিহেভিয়ার অ্যান্ড এভরিথিং ওয়াজ ভেরি গুড, আই হ্যাভ টু সে দিস। কিন্তু এই যে এই জিনিসগুলো যখন দেখছে অনলাইনের মার্কেট একটা বিশাল জায়গা নিচ্ছে, সেখানে ওদের একটুখানি মাথায় রেখে এক্সট্রা কিছু ফেসিলিটি বা এক্সট্রা কোনো কনসেশন, যেটা আমার মনে হয় কাস্টমারকে অ্যাট্রাক্ট করার জন্য যে জিনিসগুলো একটু এক্সট্রা করে দেওয়াটা উচিত, সেটা করা উচিত ওদের মার্কেটিংয়ের জন্য। আমি জানি না, আমি অত কিছু বুঝি না, তবুও মনে হলো অ্যাজ আ কনজিউমার আমার এটা মনে হলো যে মেবি হয়তো এই জিনিসগুলো করলে একটু বেটার হবে, কারণ অনলাইন মার্কেটিং এমন একটা জায়গায় চলে গেছে, আমরা সবাই সব রকম সুবিধে ওখান থেকে পাচ্ছি। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা আমি আরও ওইটার জন্য ভাবলাম কিছুটা, সেটা হচ্ছে আমার যখন খুব তাড়াতাড়ি লাগবে, আমি ভাবছিলাম যদি তার পরের দিনে, ইনফ্যাক্ট সেদিনই যদি হয় খুব ভালো হতো, সেটা পসিবল ছিল না, সেটা আমি ভাবছিলাম, কিন্তু পসিবল ছিল না। আর আরেকটা হচ্ছে, ওদের কাছ থেকে যদি আমি নিতাম, মানে মিনিমাম ওরা বলছে 7 দিন লাগবে, 5 থেকে 7 দিন লাগবে। এবার 5 থেকে 7 দিনের জন্য বসে থাকা মানে সে ডেঞ্জারাস অবস্থা। মানে ভাবুন, এই সময় 5 দিন যদি আমার ফ্রিজ না থাকে, ওই 5 দিনের কাজ আমি কি করে করব? আর যে জিনিসগুলো অলরেডি ছিল সেগুলো সমস্ত ফেলে দিতে হবে, মানে প্রবলেম অ্যান্ড প্রবলেম। বাট এইটার জন্য এইটা যেটা আমার খুব উপকার হলো, সেটা হচ্ছে আমি যেদিন অর্ডার প্লেস করলাম, তারপরের দিন ডেলিভারি দেবার কথা ছিল, ওখান থেকে ফোন করলো যে আজকে কোনো কারণে ওদের একটা ইস্যু হয়েছে, আসতে পারছে না। নেক্সট ডে, মানে যেদিন অর্ডার দিলাম তার পরের দিনই সকালবেলা আমাদের ফ্রিজটা চলে। তো অনেক তাড়াতাড়ি বিষয়টা হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। আমি খুবই হ্যাপি, জিনিসটাও খুব ভালো পেয়েছি, খুব রিজনেবল প্রাইসে পেয়েছি। আর অনেক, সব থেকে বড় কথা হচ্ছে ভেতরটা প্রচণ্ড স্পেস। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো আমি সত্যিকারে একটুখানি আপসেট হয়ে গেলাম, মানে স্পেস নিয়ে ভীষণ প্রবলেম হতো, তো স্পেস নিয়ে আর কোনো প্রবলেম নেই, প্রচুর জায়গা পেয়ে গেছি। তো এই হলো আমার ফ্রিজের আপডেট। হাই, আলটিমেটলি বাড়ি ফেরা হয়েছে প্রায় 10টা সাড়ে 10টা নাগাদ। বাট বাড়ি ফেরার পরে যে ক্যামেরাটা নিয়ে শ্যুট করতে বসবো, সেটার কিছুতেই হয়ে উঠছে না। মানে একটার পর একটা কাজ লেগেই রয়েছে। এখন অলমোস্ট মানে 2টো বেজে গেছে, 2:01 আমি দেখিয়ে দিলাম আমার ঘড়িতে, আরেকটা ফোনের ঘড়িতে। সো 2টো বাজে। তো আমি ভাবলাম যে না, ভিডিওটা এন্ড করতেই হবে। আসলে বাড়িতে ঢোকার পরেই তো কিছু না কিছু পেন্ডিং ওয়ার্ক তো থাকেই। ধরুন, বাকি রান্নাগুলো একটু করে নিই, কারণ রাত্রিবেলা এসে খাওয়া দাওয়াটা ঠিকঠাক না হলে সারাদিন কি খাচ্ছি কোনো ঠিক থাকে না। যার জন্য বাড়িতে ফেরার পরে নিজেও ঠিকঠাক করে একটু খাবার মনে হয় যে না, বাড়িতেই খাই। এমনিতেও আমি বাড়িতে খেতেই বেশি ভালোবাসি, আর বাকি লোকেদেরও একটুখানি যত্ন করে না দিলে নিজেরই মনটার মধ্যে কেমন একটা যেন অস্বস্তি হয়। সো বাড়িতে এসে আগে বাকি কাজগুলো সমস্ত সারলাম। আর সারাদিন বাড়ির বাইরে থাকলে বুঝতেই পারেন আপনারা যে বাড়ির কি অবস্থা হয়। একটু গুছানো গাছানোগুলোও করলাম, সাথে রান্নাবান্না করে খেয়ে দিয়ে সমস্ত ক্লিন করে, কিচেন ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, তারপরে প্রচুর আমার স্যাম্পল ঢুকেছে। কেন আমি নতুন অ্যাড করছি, তো সিইউ ইন স্টাইলে আপনাদের আপডেট দিতে আমার খুব ভালো লাগে, খুব আনন্দ হয়, আর আমার বলতেও খুব আনন্দ হয়, কারণ সবসময় তো সবাইকে এগুলো বলা যায় না। আপনাদের সাথে আমি খুব কমফোর্টেবল ফিল করি, তাই জন্য বলি, আনন্দ লাগে, কারণ স্টেপ বাই স্টেপ একটু একটু করে এগোচ্ছি, আর সেটা আপনাদের সাথে যখন আমি শেয়ার করি না, আমার নিজেরও ভীষণ একটা ভালো ফিল হয়।
সো প্রচুর স্যাম্পল কিছু কিছু ঢুকেছে, যেগুলো ধরুন মেন্স ওয়্যারও এখন অ্যাড হয়েছে। সো কিছু টি শার্ট, কিছু ফর্মাল শার্ট কিছু এসছে, ট্রাউজার্স এসছে, সেগুলো একটা দুটো করে আমি বাড়িতে এনে আগে ভালো করে দেখি তার কাপড় কিভাবে কি হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রথমে আমি কিছু ট্রাই করি, আমার বাড়ির লোকেদের দিই, আমি নিজে ট্রাই করি, দিয়ে আমি কাপড়গুলো দেখি যে সেটা কতটা কমফোর্টেবল, তারপরে আমি ওটা আমার পেজে বা অন্যান্য ওয়েবসাইটে আমি তারপরে সেগুলোকে ছাড়ি আর কি। তো যাই হোক, সেই জন্য সেগুলোকে আগে আমি ভালো করে দেখি, বুঝি, বা কখনো মনে হয় যে এই ডিজাইনটা হয়তো ঠিক লাগছে না, পরে আবার সেগুলোকে গিয়ে ঠিকঠাক করি। তো আমি স্যাম্পল কিছু কিছু করে বাড়িতে এনে আমি রাখি, যাতে আমি নিজে সেগুলোকে নিয়ে একটু ঘেটে দেখতে পারি যে কোথায় কী ফল্ট আছে, কোথায় ঠিক করতে হবে এই। তো সেই কারণে সেগুলো এসে সেগুলো আবার একটু গোছ করলাম, কেন ভীষণ লণ্ডভণ্ড অবস্থা থাকে আমার বাড়িতে এক এক সময়, নিজেও ভীষণভাবে ইরিটেটেড হয়ে যায় যে কোথায় বসবো, কোথায় দাঁড়াবো। তাই জন্য যতক্ষণ না পরিষ্কার করছি, গুছিয়ে গাছিয়ে জিনিসগুলোকে, মনটাও শান্তি হয় না। তো সেইগুলোও করলাম, করে তারপরে ভাবলাম যে না, এবার আপনাদের সাথে একটুখানি বসে কথা বলতে হবে, ভিডিওটা এন্ডও করতে হবে। তো যাই হোক, সকাল থেকে যে যে কাজগুলো নিয়ে বেরিয়েছিলাম মোরলেস সবকটাই ভালোভাবে হয়েছে, ঠাকুরের আশীর্বাদে সব খুব সুন্দরভাবে মিটেছে, যে দিনটাও খুব ভালো কেটেছে। আর সাথে যেটা সব থেকে ভালো লাগলো যে আমি আমার বাবার যে চশমার ফ্রেমটা চেঞ্জ করবো ভেবেছিলাম, সেটা চেঞ্জ করেছি। কিন্তু দুঃখের বিষয় জানেন, যে পুরনো ফ্রেমটা ছিল সেটা আমি দোকানে ফেলে রেখে দিয়ে চলে এসেছি। যাই হোক, ওটা তো আর কোনো কাজে লাগবে না, একদমই বাজে হয়ে গেছে। বাজে বলতে ফ্রেমটা হয়তো গোটা ছিল, কিন্তু কি হয়েছে, মানে রঙটা গোল্ডেন ফ্রেম ছিল, সেটা গোল্ডেন কালারটা অলমোস্ট উঠে গেছে, আর বাবা সেটাই পড়ে যাচ্ছে। যাই হোক, বাবাদের ব্যাপার তো সারা জীবন ওরকমই থাকে, মানে নিজেদের দিকে খেয়াল কখনোই দেয় না, এবং কোনোদিন আমি দেখিও নি যে বাবা নিজের দিকে খেয়াল করেছে, সবসময় আমাদের দিকেই খেয়াল করেছে, সেটা আমার মাও তাই। মানে ওদেরকে আমি দেখেছি, এবং সেই জন্যেই হয়তো আমারও সেই দিকটা একটু আমিও নিজে ফিল করি যে না, আগে সবাই ভালো থাকলে অটোমেটিক্যালি নিজে কিন্তু ভালো থাকা যায়। আর সত্যিকারে যদি আমার নিজের প্রিয় মানুষগুলো ভালো থাকে, আনন্দে থাকে, নিজের আনন্দ অটোমেটিক্যালি হয়ে যায়। যাই হোক, এগুলো খুবই ছোটোখাটো ব্যাপার, কারণ মা বাবা যা করেছে তার একটা বালির কণার মতো না আমরা কিছু করে উঠতে পারবো না, তাদের জন্য কোনো দিনই সম্ভব না। কিন্তু তবুও এই ছোটোখাটো জিনিসগুলো করে আমরা নিজেরা একটু খুশি ফিল করি, মানে আমার কথাই বলছি, আমি একটু হ্যাপি হয়ে যাই। যাই হোক, একটু তো কিছু আমি করতে পারলাম, সেটাই হচ্ছে কথা। তো এই ফ্রেমটা আমি নিয়েছি, কারণ আমার মনে হলো বেশ সুন্দর, হালকা একটা ব্রাউনিশ টোনের ওপর এই ফ্রেমটা করেছি, খুবই নর্মাল, বিশেষ কিছু ব্যাপার না। পরে আরেকটা আমার ইচ্ছে আছে, আরেকটা গোল্ডেনের ওপর করে রেখে দেবো, সেটা কোথাও গেলে টেলে বাবা পরবে। একটা ভালো ফ্রেম আছে, আরেকটা রয়েছে, আরেকটা গোল্ডেন, যেহেতু বাবা ওটা শখ করে করেছিল, আর আমি দেখলাম যে এই কাঁচের ওপরে এইটা ফিট করছে এবং এইটা ভালো লাগছে, সেই কারণে আমি এই চশমাটা নিলাম। আমি জানি না, মানে খুব একটা ফ্যান্সি কিছু না, তবু এটা স্টাডি, যাতে বাবা রেগুলার পড়তে পারে, কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, এইসব প্ল্যান নিয়ে মোরালেস এখন যেরকম অবস্থায় বাবা ওই ফ্রেমটা ইউজ করছিল, তো সেটাকে চেঞ্জ করতে পেরে আমি খুব হ্যাপি হয়েছি। এটাকে গিয়ে এবার দেবো রেগুলার ইউজের জন্য। তো যাই হোক, এই কাজটাও কমপ্লিট হয়েছে, আমার খুব শান্তি পেয়েছি, মানে আমি মনে ভীষণ শান্তি পেয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো আজকে আপাতত ভিডিওটা এখানেই এন্ড করব, অনেক রাত হয়ে গেছে আর প্রচণ্ড টায়ার্ড। যেটা বলে তারপরে আমি এন্ড করব ভিডিওটা, সেটা হচ্ছে আমার ফ্রিজটা তো আমি বললাম যে কেনা হয়ে গেছে, সেটা অনলাইনে কিনেছি, অ্যামাজন থেকে কিনেছি। ওকে, আমি যে ফ্রিজটা কিনেছি, আমি হালকা করে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই ফ্রিজটা কিনেছি, তো এই ফ্রিজটা কিনেছি, এইটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে গোদরেজের, ঠিক আছে। আমি একটু দেখি কি লেখা আছে। আচ্ছা, ক্যাপাসিটি হচ্ছে 244 লিটার্স, কনফিগারেশন হচ্ছে ফুল সাইজ, ফ্রিজার অন টপ, আর এনার্জি স্টার হচ্ছে 3 স্টার, কালার হচ্ছে স্টিল রাশ, 10 ইয়ার্স কম্প্রেসর গ্যারান্টি, ওয়ারেন্টি। তো এত কিছু জিনিস রয়েছে, কত কাজে লাগবে জানি না। মোটমাট এইটা আমরা নিয়েছি, এইটার অরিজিনাল প্রাইস হচ্ছে
29,700, ঠিক আছে, 29,700, বাট আমরা এটা কনসেশনে পেয়েছি, মানে অলওয়েজ তো কিছু না কিছু কনসেশন থাকে, তো আমরা 23,290, মানে ধরুন 300 রুপিস, 23,300 রুপিসে আমরা পেয়েছি, অনেকটা কমে পেয়েছি, যেটা বলছিলাম যে আমরা গ্রেট ইস্টার্নে পাইনি, বা যেখানে যেখানে আরও বাকি যেখানে দেখেছি, অনেক জায়গায় দেখেছি, ম্যানুয়ালি তো দুটো দোকানে গেছিলাম, এমনি তো আমরা অন্যান্য জায়গায়ও দেখেছি, তার তুলনায় এইটা আমার মনে হলো, মানে আমাদের সবাইকারই মনে হয়েছে অনেকটা রিজনেবল এবং জিনিসটাও বেশ ভালো আর কি। সো হ্যাঁ, এটাই কিনলাম। আর সাথে একটা ট্রে, মানে তলায় যে স্ট্যান্ড হয় ফ্রিজের, ওটাও নিলাম, কারণ আমাদের বাড়িটা না পুরনো, তো কয়েকটা জায়গায় একটুখানি একটু ওপর নিচ থাকে, তো তারা এসে বলল যে সমস্ত জায়গাটা একদম লেবেল না, তার জন্য ওরা বলল যে একটা যদি স্ট্যান্ড হয় অনেক বেটার হয়, তো সেই কারণে একটা স্ট্যান্ড নিলাম। আগেকার একটা স্ট্যান্ড ছিল, কিন্তু ওনারা আমাদের অ্যাডভাইস করলেন যে না, মানে যেটা গোদরেজের অরিজিনাল সেটাই নেওয়া ভালো, তো যাই হোক, সেটার জন্য বোধহয় আই গেস, আমি যদি ভুল না করি, 1600 টাকা নিল। তো যাই হোক, অল টুগেদার এই হচ্ছে আমার ফ্রিজের গল্প পুরো। তো যাই হোক, সমস্ত ডিটেলস বলে দিলাম, সারাদিন কি করলাম খুব শর্টলি আপনাদের দেখিয়েছি, যা যা রেগুলার করি সেগুলোর মধ্যে থেকেই আপনাদের দেখাই, জানি না কতটা ভালো লাগে কি বোরিং লাগে, যাই হোক, যেটাই লাগুক না কেন কমেন্ট করবেন, আর একটু প্লিজ যারা যারা দেখছেন তারা একটুখানি আমার ভিডিওটাকে একটু শেয়ার করবেন, কারণ তাতে একটু ভালো লাগে আর কি, খাটনি করে কাজকর্ম করি যখন ভিডিও তো বানাচ্ছি করছি, তারপরে আপনারা একটু সুন্দর সুন্দর কমেন্ট করলে যেমন ভালো লাগে, সেটা শেয়ার করলে আরও 5 জন দেখছে বা দেখতে পাবে, এটা ভেবেও খুব আনন্দ হয়। একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশান অন করে রাখবেন, নিচের যে রেড সাবস্ক্রাইব বাটনটা অন করে পাশেই একটা বেল বাটন আসবে, ওটাকেও ক্লিক করবেন যদি আপনারা আগে না করে থাকেন, ঠিক আছে। আবার অনেকে এতই ভালোবাসে, তারা আবার আমাকে কখনো কখনো বলে আমি আবার করে দিয়েছি, সো এটা প্লিজ করবেন না, কারণ একবার যদি আপনি সাবস্ক্রাইব করেন হয়ে যায়, সেটা একবারই করতে হয় চ্যানেলকে সাবস্ক্রাইব, আর বারবার যখন আপনি আমার ভিডিও দেখছেন, যেটা লাইক বাটন আছে ওটাকে বারবার ক্লিক করতে পারেন নতুন নতুন ভিডিওতে, তাহলে প্রত্যেকটা ভিডিও লাইক হয়ে যাবে। থ্যাংক ইউ সো মাচ আপনাদের এত ভালোবাসা সাপোর্টের জন্য। আস্তে আস্তে করে এগোচ্ছি এবং আমাদের সিইউ ইন স্টাইলটাও এগোচ্ছে, আমি খুব খুব কৃতজ্ঞ আপনাদের সবাইকার কাছে। এতক্ষণ যে ভিডিওটা করলাম সমস্ত আপনি বলে করলাম, আগে যেটা করেছি সকাল থেকে তুমি বলে করেছি, মানে আমি না পুরো কনফিউজ হয়ে যাই। যাই হোক, যাই করি না কেন, যখন আপনি বলছি আপনি, যখন তুমি বলছি তুমি, এইটুকুনি একটু কনসিডার করে নেবেন, কিছু করার নেই। হ্যাঁ, তো ঠিক আছে, চলুন আজকে এই অবধি, গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, আবার নেক্সট দিন নতুন ভিডিও নিয়ে আসছি, টাটা।